হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমি তাহেরা আমাদের চ্যানেল বেঙ্গলি রেসিপি অ্যান্ড ব্লগ উইথ সিস্টার্সে স্বাগত জানিয়ে শুরু করব আজকে একটা দুর্দান্ত বিরিয়ানি রেসিপি। বন্ধুরা, এটা মুরাদাবাদি বিরিয়ানি। আমি তো দিল্লিতে থাকি, তো এখানে এই বিরিয়ানিটা খুব পাওয়া যায় আর আমার খুব প্রিয় একটা বিরিয়ানি এটা। আর এটা যেখানে একদম খুব ভালো করে বানানো হয় সেখান থেকে আমি শিখেছি, তো একদম অরিজিনাল যে রেসিপি সেটাই পাবেন এইখান থেকে। আমার রেসিপিটা অবশ্যই দেখুন লাস্ট অবধি, খুব ভালো লাগবে আশা করছি। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রেসিপিটার জন্য প্রথমে আপনাদেরকে আমি চাল দেখালাম, তো আমি ওখানে মেপে নিয়েছি চাল, যতটা চাল আপনারা নেবেন সেই হিসাবেই নেবেন। তো এখানে কিছু আমি চিকেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চিকেনটাতে আমার কিছু মশলা লাগবে, তো গোটা মশলা এখানে আমি ব্যবহার করছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা, তারপরে তোমার সে শাহি জিরে যেটা হয় সেটা, তারপরে গোটা সাদা যে কালো কালো মরিচ যেটা হয়, একটা ব্ল্যাক পেপার যেটা হয়, একটা হোয়াইট পেপার হয়, দুটোই। তারপরে লং, তারপরে স্টার অনিস, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, জায়ফল, জাবেত্রী সব ইউজ করতে হবে, তেজপাতা, এগুলো সব বন্ধুরা আপনারা এতে চিকেনের মধ্যে গোটা দিয়ে দেবেন, ঠিক আছে, যেমনভাবে আমি দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে, যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন করে আদা রসুন বাটা। আর কাঁচা লঙ্কা আমি গোটাও দেব, আর আমি দেব এখানে লেবুর রস। এখানে আমি 1 কাপ মতো দইকে নিয়েছি, আর দইটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে একটা, অবশ্যই মৌরি গুঁড়ো দেবেন, আর এটা কাঁচা মৌরি গুঁড়ো দেবেন, তো দেখবেন দারুণ টেস্ট হবে, এটা মিস করবেন না। দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে কুকিং অয়েল। আর এই দেখুন আচার, এটা আমার চ্যানেলে রেসিপি আছে, এটা আমি বাড়িতে বানিয়েছি। এই আচারটা একটু দেবেন, যে কোনো আচার আপনারা দিতে পারেন। আচার দিলে এই যে রাইসটা দারুণ টেস্ট হবে, তো আচারটা অবশ্যই স্কিপ করবেন না, দেবেন। এটা 1 টেবিল স্পুন বা যেমন টক খাবেন সেই হিসাবে দেবেন। দিয়ে আমি মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব। চিকেনের সাথে মেখে আমি মশলা সহ চিকেনটাকে আধ ঘন্টা মিনিমাম আমি এটাকে ম্যারিনেট করে চিকেনটা মিনিমাম আমি আধ ঘন্টা ম্যারিনেট করব। আর এই বিরিয়ানির সাথে আমি যে যে জিনিস দিয়ে খাবো সেগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কি সুন্দর করে পেঁয়াজগুলোকে আমি কেটেছি, দেখুন। তো এই পেঁয়াজের ওপরে ভিনিগার দিয়ে আমি রেখে দেব, আর এই পেঁয়াজটা বিরিয়ানির সঙ্গে খুব ভালো লাগবে খেতে, রেস্টুরেন্টের মতো লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি লঙ্কাকে আর রসুনকে, শুকনো লঙ্কাকে আর রসুনকে আমি ভালো করে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। আর এটাকে একটু পাতলা করে নিতে হবে, এইটা দিয়ে এই মুরাদাবাদি বিরিয়ানিটা খেতে দারুণ লাগে। তো আর যখনই আমরা কিনে খাই এই দুটোই সার্ভ করে, তো এই লঙ্কার যে আচারটা এটা আর পেঁয়াজ, এই দুটো ছাড়া কিন্তু মুরাদাবাদি বিরিয়ানি ভালো লাগবে না। এটা শুকনো লঙ্কা আর রসুন আছে, দিয়ে এটাকে পেস্ট করে জলে ঘুলে নিতে হবে, আর কিছু নেই, আর লবণ আছে আর কি। এবার দেখুন ওগুলোকে সাইডে রেখে দিলাম, আর আমার যে চাল আমি ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবারে অন্য কড়াই একটা নিয়ে নিলাম, কড়াই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি একটু কুকিং অয়েল। তেল আর ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ, সেটা দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে গেছে। কিছু পেঁয়াজ আমি উঠিয়ে নেব, যেটা পরে আমি ইউজ করব। বাকি যে বেরেস্তা আছে ওতে এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার যে আমার ম্যারিনেটেড চিকেনটা আছে ওটা দিয়ে দেব। তারপর চিকেন আর পেঁয়াজ এর সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে নেড়ে কষে নেব। চিকেনটা দিয়ে আমি ততক্ষণ কষবো যতক্ষণ না চিকেন থেকে একদম তেল ছাড়তে লাগে আর চিকেনটা একদম অয়েলি অয়েলি না হয়ে যায়। দেখুন আমার চিকেন একদম তেল ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর কালার উপরে আসতে লেগেছে তেলটা। খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি চিকেনটাকে।
আমার চিকেনটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, একদম চিকেন কষা রেডি, আর তেলটা একদম ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আর বন্ধুরা এখনও অবধি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনটা ক্লিক করে নেবেন সর্বপ্রথম ভালো ভালো রেসিপি নোটিফিকেশন পেতে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চিকেনটা তো কষা হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি, আর চালটা এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে যত চাল নেবেন তার ডবল জল নিতে হবে। আর যেহেতু চিকেনে একটু রস থাকবে তো একটু কম জল দেওয়াই ভালো, যেমন 2 কাপ নিলে 4 কাপ জলের জায়গায় 3.5 কাপ জল দেবেন, সেটাই বেস্ট হবে। পরে লাগলে আবার দেওয়া যাবে, কারণ ভিজেছে আবার চিকেনের গ্রেভিও আছে, তো আমার মতে তো 3.5 কাপ জল দিলেই হয়ে যাওয়ার কথা, কারণ আমি সেটাই করেছি, 2 কাপে আমি 3.5 কাপ জল দিয়েছি, তো আমার তো হয়ে গেছিলো। তো মেজারমেন্টটা দেখে নেবেন, আর পরে লাগলে আবার দেওয়া যাবে, এবার বেশি হয়ে গেলে রাইসটা গলে যাবে। তো ভালো করে চিকেনের সাথে আমি রাইসটা একদম ভালো করে মেখে নিলাম, আর আমি গরম জল করে এখানে দিয়ে দিচ্ছি। গরম জল দিলে খুব সুন্দর করে রাইসটা খিলা খিলা হয়ে যাবে। আর একটু নেড়ে নেবো, আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার ফুটতে স্টার্ট করে দিয়েছে, ভালো করে ফুটে গেলে এটাকে আমরা ঢেকে রান্না করে নেব। দেখুন আমার চালটা একদম ফুটে উঠেছে, কি সুন্দর ফুট উঠেছে। এবার আমি খুব ভালো করে ঢেকে দিলাম, আর ঢাকার পরে কিছুক্ষণ পর আমি একবার খুলে দেখব, কারণ এখন আমি ইউজ করব কিছু মশলা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল। আর দিয়ে দিচ্ছি একটু কালার, কারণ কালার দেখতে খুব ভালো লাগে, আর একটু কালারও থাকে এই রেসিপিটাতে। দেখেছি আমি এখানে খাই যখন, তখন কালারও থাকে, পিওর সাদা থাকে না। দিয়ে আবার একটু ঢেকে দেব, কারণ যদি বা সিদ্ধ না হয়ে থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমার লাগবে মৌরি গুঁড়ো, মৌরি গুঁড়োটা এটা মেন ইনগ্রেডিয়েন্টস, তো আবার একটু ওপর থেকে মৌরি গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে করে খুব সুন্দর সেন্ট আসে। দিয়ে একটু সামান্য আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন আমার বিরিয়ানি একদম রেডি। আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর একটা একটা করে আমার বিরিয়ানি হয়ে গেছে। এই দেখুন একটুও ধরে যায়নি, আর কত সুন্দর একটা একটা বিরিয়ানি আমার রেডি। আর বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আমি বারবার বলছি, কারণ দুর্দান্ত খেতে। তো এবার আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর লাগছে সার্ভ করার পর চিকেনগুলো, রাইসটা। আর রাইসটা এরকমই হবে, একটু কালার একটু সাদা সাদা, আর চিকেনটা এরকমই সাদা সাদা টাইপেরই হয়। একদম অ্যাকচুয়াল মুরাদাবাদি বিরিয়ানি যেমন হয় দেখতে, খেতে সেম টু সেম, একটু ইধার একটু উধার হয়নি বন্ধুরা, সিরিয়াসলি বলছি। অবশ্যই রেসিপিটা মানে ট্রাই করবেন, তারপর আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আর রেসিপিটা ভালো লাগলে তো লাইক শেয়ার করতে হবে আপনাদেরকে, আর শেয়ার করে তো নেবেনই ফ্রেন্ডদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। আর এই রেসিপিটা আমরা তো খেয়ে দুর্দান্ত, মানে বারবার আমরা করে খাই, তো আপনারাও বানাবেন, বারবার খাবেন। চলুন তাহলে দেখা হবে নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।